রাশমিকা কিচেন থেকে আজকে আমি রান্না করব কচু আর বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। কচুগুলো একটু ভাপ দিয়ে নেব। লবণ দিয়ে দেব। কচুগুলি ভাপ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। মাছগুলি লবণ হলুদ মাখিয়ে নেব। কড়াইতে দিয়ে দেব তেল। কড়াইতে দিয়ে দেব মাছ। ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। ইলিশ মাছটা বেশি ভাজন লাগে না। এখন বেগুনগুলি ভেজে নেব। হলুদ গুঁড়ো, লবণ, বেগুনগুলি লাল লাল ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো, কচুগুলো লাল লাল করে ভেজে নেব। কচুগুলো ভাজা হয়ে গেছে লাল লাল, এখন নামিয়ে নেব। আর একটু তেল লাগবে, কড়াইতে দিয়ে দেবো তেল। পুরোনো দিয়ে দেবো কালো জিরে, মেথি। মেথি দিলে গন্ধ ভালো আসবে। আমি এখানে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এখানে মিলিয়ে নিয়েছি, এখন দিয়ে দেব।
মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো বেগুন আর কচু। সাথে কচু আর বেগুন একবারে ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো জল। এবার দিয়ে দেবো মাছ। কচুগুলি সিদ্ধ হয়ে গেছে, বেগুনও সিদ্ধ হয়ে গেছে। আর 2-3 মিনিট হলে নামিয়ে নেব। আর একটু লবণ দিয়ে দেব। নামানোর আগে দিয়ে দেবো কালিজিরা বাটা, আগে থেকে বেটে রেখেছি, ভালো গ্রান আসবে। দেবো চেরা কাঁচা লঙ্কা। হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কচু আর বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল হয়ে গেছে।